আমার বই পড়তে একদম ভালো লাগে না। আমার ভালো লাগে দেখতে আকাশ, গাছপালা, নদী, পুকুর, ঘাট, ছাগল, মানুষ, সব সব কিছু। একদিন এক স্যার বলেছিলেন, চারপাশে যা কিছু আছে খুঁটিয়ে খুঁটিয়ে দেখবি। যত দেখবি তত জানবি, ততই শিখবি। ক্লাসে রমা, শ্যামল, সিরাজুল যেগুলো মুখস্থ বলে, আমি সেসব দেখেছি। কেমন রাত থেকে দিন, দিন থেকে রাত হয়। চাঁদ মামা কেমন করে বাড়ে কমে। মেঘগুলো কেমন করে ভেসে বেড়ায়, বৃষ্টি কেমন করে ঝরে পড়ে। একটা দানা কেমন করে ধীরে ধীরে বড় গাছ হয়ে ওঠে। ভারী মজা। আমি আরো আরো দেখতে চাই। যা কিছু দেখার ভিতরে সেগুলোকে অনেক রকমভাবে দেখতে চাই।